হাঁচি তত্ত্ব নিয়ে অনেকেই কিন্তু কথা বলেন বা শাস্ত্রে অনেক জায়গায় উল্লেখ আছে। তো হাঁচি কিন্তু আমাদের অনেক কিছু সংকেত নির্ধারণ করে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই যে কোনো ব্যক্তি যখন স্ত্রী সম্ভোগের সময় অর্থাৎ স্বামী-স্ত্রী যখন শারীরিক রিলেট করেন, শারীরিক সম্পর্ক তৈরি করেন, সেই স্ত্রী সম্ভোগের সময় সেই ব্যক্তি যদি হাঁচি দেন এবং স্ত্রী সম্ভোগের অবসানে মানে শেষের দিকে যদি হাঁচি দেন, তাহলে শাস্ত্র নির্দেশ করছে যে ৫ম মাসের মধ্যে তার মৃত্যুর সংকেত প্রদান করে, অর্থাৎ মৃত্যু হতে পারে, মৃত্যু হয়। অর্থাৎ বলছে সে ৫ম মাসে যমালয় গমন করবে।